প্রিয় দর্শক, আজ আমরা অসাধারণ সুন্দর কিছু কবুতর দেখব। প্রথমে যে কবুতরটিকে দেখতে পাচ্ছেন, এটি ইদানিং ইন্টারনেটে প্রচুর ভাইরাল হওয়া একটি কবুতর। প্রথম দিকে মানুষ মনে করেছিল এটি এআই দিয়ে তৈরি, কিন্তু আসলেই এটি একটি বাস্তব কবুতর। এর নাম হচ্ছে ইংলিশ পোর্টার। সুউচ্চ বুক, লম্বা লম্বা পা এবং পা থেকে মাথার দূরত্ব সবকিছুই অসাধারণ। লাল রঙের এই কবুতরটাকে অনেকেই মুরগি ভেবে ভুল করবে, আর এদের দেখে মনে হচ্ছে কোনো একটা জামা পরে আছে। অপূর্ব। এই কবুতরটাকে কাগজ কেটে বানানো ফুল মনে হচ্ছে। ওরে, এগুলো কি হাঁস না কবুতর? এতগুলো ডিম পেড়েছে। দর্শক, এই কবুতরের চোখ দুটো দেখুন, মনে হচ্ছে কাতল মাছের এক জোড়া চোখ। আর এই কবুতরের পায়ে তো লেজের মতো সব বড় বড় পাখা। চোখ, মুখ, পা সবকিছু পালকে ঢাকা। এই কবুতরটাকে দেখে ফেসবুকের মার্ক জুকারবার্গের কুকুরটার কথা মনে পড়ে গেল। আর এই লাল রঙের কবুতরটা কি সুন্দর করে হাত থেকে উড়ে গিয়ে আবার হাতে ফিরে আসলো। আপনারা কে কে এই হলুদ রঙের কবুতর দেখেছেন? দর্শক বলুন তো, এগুলো কবুতর না মুরগি? এমন সব মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব